হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজ আমি শর্মা তৈরি করে দেখাচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখুন। আমি ধাপে ধাপে পুরো ভিডিওটা দেখাই দিচ্ছি যে কিভাবে শর্মা তৈরি করতে হয়, আর দেখতে থাকুন। তো আমার শর্মা, তো প্রথমে আমি এখানে 3.5 কাপ ময়দা নিচ্ছি। এটা দিয়ে আমি 7টা শর্মা তৈরি করতে পারবো। তো প্রতি কাপের জন্য ইস্ট থাকবে আধা চামচ করে। তো এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। ইস্ট এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি। যেহেতু এটা শর্মা তৈরি, তো ইস্টের পরিমাণ কম থাকলেও কোনো সমস্যা নেই, রুটিটা পাতলা হবে। আর এর মধ্যে আমি কুসুম গরম পানিও ব্যবহার করব। চিনি দিয়ে দিচ্ছি 3 চামচ। চিনিটা দেওয়ার কারণ হলো ইস্টের জন্য চিনিটা দিলে ফুলবে। আর যদি চিনি না দেওয়া হয় তাহলে যে ময়দার খামিরটা করব ওটা ফুলবে না এতটা। এখানে দুধ দিয়ে দিচ্ছি 3 চামচ অথবা 4 চামচ। এখানে আমি লিকুইড দুধও ব্যবহার করা যায়। তেল দিয়ে দিচ্ছি 2-3 চামচের মতো। এখানে তেলের বদলায় মাখনও ব্যবহার করা যেতে পারে। আর একটা ডিম দিয়ে দিচ্ছি। তো আমি আস্তে আস্তে হালকা অল্প অল্প করে কুসুম গরম পানিটা এখানে দিতে থাকবো। চাইলে এটা বলে আপনারা না মেখে একটা ট্রের মধ্যেও মাখতে পারেন, ওটা হলে আরও ভালো হয়। আর যখন ডোটা তৈরি হয়ে যাবে তখন গরম জায়গায় 2টা চুলার মাঝখানে একটা ভালো করে ঢাকনা দিয়ে আধা ঘন্টা অথবা 1 ঘন্টা রাখলে এটা একদম ফুলে ডাবল হয়ে যাবে। আর সবসময় দেখতে হবে ইস্টের মেয়াদ আছে কিনা। যদি ইস্টের মেয়াদ চলে যায় তাহলে কিন্তু ময়দাটা ফুলবে না। ভালো করে মাখতে হবে 5 মিনিট। এরপর হাতে আর একটু তেল নিয়ে ওটাকে আরও ভালো করে ময়ান দিব। তো আমি এখানে কিমাটা রেডি করে রেখেছি। এতে ভিনেগার, সয়া সস, লবণ, টেস্টিং সল্ট, গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। এটাকে ভালো করে ভাজবো। তো আমি এখানে এই ভাতের সাথে ক্যাপসিকামটাও দিয়ে রাখবো, কারণ ক্যাপসিকামটা আমার ফ্রিজে সংরক্ষিত ছিল। এই দেখুন আমার ময়দাটা কত নরম হয়ে গেছে। 1 ঘন্টা পরে পুরো নরম হয়ে গেছে দেখেন। তো আমি এটাকে আবার মলবো, ভালো করে মলে এখন 7টা রুটি হবে। 7টা রুটি তৈরি করব, 7টা শর্মা হবে। কেউ যদি চান তো আরও বেশি করতে পারেন, কারণ যার যার পছন্দ অনুযায়ী। তো আমি চুলার মধ্যে তাওয়াটা দিয়ে রাখছি একদম অল্প আছে, ওটা দিয়ে বেলে নেব। তো দেখতে থাকুন আমার শর্মা বানানো। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পুরো ভিডিওটা দেখবেন। তো আমার রুটি দেখুন তৈরি হয়ে গেছে। এটা আমি এখন চুলায় দিব। রুটিটাকে মাঝারি আছে একদম সুন্দর মতো, বেশি শক্ত যেন না হয়, সুন্দরভাবে দেখুন ফুলে গেছে, সুন্দর নরম হয়ে গেছে।
এটা আমি হাত দিয়েই করি, চাপাচাপি করবো না বেশি, ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করব। এভাবে আমি 6-7টা রুটি তৈরি করে নিলাম। আর এখানে আমি সস বানাচ্ছি, দই, টক দই। সস বেশি দিব না, সস অনেক সময় খাওয়ারটা স্বাদ কমে যায়। সস, দই, এতে আমি 2 চামচের মতো চিনি, লবণ, লেবুর রস, মেয়োনিজ দেব, আর একটু গোলমরিচের গুঁড়া। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা চিনিটা নাও দিতে পারেন। এখানে গুঁড়া দুধ দিলাম 3 চামচের মতো, এটা গোলমরিচের গুঁড়া। ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। লেবুর রস দিচ্ছি, যদি মনে করেন সস কেউ কম বেশি খেতে চান তো সস আর একটু অ্যাড করতে পারেন, চিলি ফ্লেক্স দিতে পারেন কেউ, আর চিলি ফ্লেক্সটা আলাদা করেও দেওয়া যায়। দেখেন কত সুন্দর আর খুবই মজার হয়। তো আমার দেখুন রুটি তৈরি হয়ে গেছে। এখানে শসা, গাজর, তারপরে মাংসের কিমাটাও রয়েছে, সব কিছু রেডি, ক্যাপসিকাম, এখানে আমি লেটুস পাতা দিচ্ছি, চিজ দিচ্ছি, তারপরে একটু পেঁয়াজ দিচ্ছি। তো দেখুন আমার তৈরি হয়ে গেল শর্মা। এটা আমি ফোল্ড করে নেব ফয়েল পেপার দিয়ে পরে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।